হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও শুরু করছি। বিএসবি টেক ভিডিও থেকে বিপ্লব বলছি। আজকে ভিডিওটি অনেক মজাদার হতে যাচ্ছে এবং অনেক উপকারী এবং অর্থনৈতিক দিক দিয়ে বিবেচনা করলে অনেক সাশ্রয়ী একটা ভিডিও হতে যাচ্ছে, তাই যার পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। আশা করি আপনারা প্রত্যেকে এই ভিডিওটি দেখার মাধ্যমে উপকৃত হবে। এই ভিডিওটা তৈরি করার মাধ্যমে আমিও উপকৃত হয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও উপকৃত হবেন। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ল্যাপটপের ব্যাটারি রয়েছে। তো এই ব্যাটারি দিয়ে ভিডিওটা আজকে ব্যাটারিটার উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা। এই ব্যাটারিটা ফুলে গিয়েছে, তো ব্যাটারির কারণে আমার ল্যাপটপও কেচিং অনেক ফুলে গিয়েছে। তাই সেই ব্যাটারিটা কিভাবে আবার পুনরায় আগের মতো করে ব্যবহার করা যায়, আজকে সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারাও বাসায় বসে একই প্রসেসিং অবলম্বন করে আপনারাও আপনাদের অব্যবহৃত বা ফুলে যাওয়া ব্যাটারি, যেমন ল্যাপটপের ফুলে যাওয়া ব্যাটারিগুলি আবার ব্যবহার করতে পারেন। তো সাথেই থাকুন, না টেনে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর টেনে দেখলে হয়তো বুঝতে পারবেন না, অনেক কিছু বাদ পড়ে যেতে পারে। তাই দয়া করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। চলুন আমরা ভিডিওতে যাই। তো এই কাজটা করার আগে সবাইকে একটা বিষয় বলে রাখতে চাই। এই ব্যাটারিটা আমি যেভাবে কাজ করছি, তাই আপনারা একইভাবে করার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। কারণ এটা একটা ব্যাটারি ভিতরে ফুলে গিয়েছে, তাই এই ভিতরে এই হাওয়া বের করার ক্ষেত্রে একটু সতর্ক হওয়া দরকার। যেমন যদি ব্লাস্ট হওয়ার একটা ভয় থাকে, রিস্ক আছে, তাই খুবই সতর্কতার সাথে এটার ভিতর থেকে হাওয়া বের করার জন্য চেষ্টা করতে হবে। তাই সব থেকে ভালো হয় বাইরে বসে করা অনেক উত্তম, এতে রিস্কটা কম থাকে। তাই আমি যেভাবে করব, দয়া করে সবাই সেভাবে করার জন্য চেষ্টা করবেন। আশা করি হয়তো বিপদ এড়াতে পারেন। তাই দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা ফুলে গেছে, ফুলা দেখাচ্ছে। তাই এই ভিতরে গ্যাস বা হাওয়া জমেছে, এই কারণে ব্যাটারিটা ফুলে গেছে। এখন আমি এই ব্যাটারি সামান্য একটা ছিদ্র করে ব্যাটারি থেকে হাওয়াটা বের করে দেব, বাস এতটুকুই, আর কোনো কাজ নাই। তাই এখন আমি এটার মাধ্যমে আপনারা এই হাওয়া বের করার ক্ষেত্রে চিকন সুইচ ব্যবহার করতে পারেন, সুই অথবা সিরিঞ্জ, যে কোনো কিছু চিকন হতে হবে, অনেক সূক্ষ্মভাবে যাতে ছিদ্র করা যায় এরকম কিছু। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কাটার রয়েছে, খুবই ধারালো এবং সূক্ষ্মভাবে এটা দিয়ে ছিদ্র করা সম্ভব এবং সতর্কতার সাথে। তাই আমি এটা দিয়ে করছি, আমার কাছে আপাতত এটাই আছে। এই ছিদ্র করার সময় খুবই সতর্ক থাকবেন, হয়তো অনেক সময় ব্যাটারি গরম হওয়ার সম্ভাবনা থাকে। তাই যদি ব্যাটারি অনুভব করেন যে ব্যাটারি গরম হচ্ছে, তাহলে দয়া করে ছিদ্র না করার জন্য চেষ্টা করবেন। সেক্ষেত্রে গরম হওয়ার মানে হচ্ছে ব্যাটারি ব্লাস্ট হওয়ার একটা রিস্ক থাকে। এই সতর্কতার সাথে করার চেষ্টা করবেন, যতদূর সেফটি মেনটেন করা যায় সেভাবে করবেন। আমি এখন এটা দিয়ে সামান্য একটু ছিদ্র করব, ছিদ্র করে হাওয়াটা বের করে দেব। তাই দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি ছিদ্র করেছি। তো এখন সুন্দর করে এখান থেকে হাওয়াটা বের করে দিব। তাই দেখুন কিভাবে হাওয়া বের করি, তা আপনারাও একইভাবে হাওয়া বের করে দেবেন, যাতে ভিতরে কোনো রকম হাওয়া না থাকে, অর্থাৎ ব্যাটারিটা যাতে আগের অবস্থায় চলে যায়। আপনারাও একইভাবে ছোট্ট একটা ছিদ্র করবেন, খুব বড় না, সামান্য একটু। আর ছিদ্র করার সময় যাতে যে জিনিসটা দিয়ে ছিদ্র করবেন সেটা যেন ব্যাটারির সাথে না লাগে, শুধু উপরের যে পলিটা রয়েছে সেটাকে শুধু ছিদ্র করার চেষ্টা করবেন।
হাওয়া বের করে দিচ্ছি আস্তে আস্তে করে, সম্পূর্ণ হাওয়া দেখতে পাচ্ছেন ব্যাটারিটা হাওয়া বের হয়ে যাচ্ছে এবং ব্যাটারিটা দেখতে আগের মতো মনে হচ্ছে। তো দেখতে পেয়েছেন আমি দুইটা ব্যাটারি থেকেই হাওয়া বের করে ফেলেছি। তো ব্যাটারিটা ঠিক আগের মতো হয়ে গেছে, পাতলা, এখন আর ফুলা দেখাচ্ছে না। তো এটাই এই কাজ ছিল, শুধু হাওয়াটা বের করা। এভাবে আপনারা হাওয়া বের করে ব্যাটারিটা আবার আগের মতো ব্যবহার করার উপযোগী করে তুলতে পারেন। তো হয়ে গেছে কাজ। তো এখন আমি এই ছিদ্রটা বন্ধ করে দেব। আপনারা যে কোনো কস্টেপ দিয়ে এই ছিদ্রটা বন্ধ করে দিতে পারেন। তো আমার কাছে সাদা কস্টেপ আছে, তাই আমি এটা দিয়ে এখন বন্ধ করে দিচ্ছি। আপনারাও একইভাবে যে কোনো কস্টেপ দিয়ে, যাতে হাওয়াটা পরবর্তীতে লিক না করে সেইভাবে আপনারা বন্ধ করে দিতে পারেন কস্টেপ দিয়ে। তো অবশ্যই এখানে কোনো আঠা ব্যবহার করবেন না, কস্টেপ বা কোনো স্টিকার হলে ভালো। এইভাবে আপনারা বন্ধ করে দেবেন আমার মতো। তো হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দিচ্ছি। তো প্রস্তুত হয়ে গেল এখন আমার ব্যাটারিটা ব্যবহার করার মতো। দেখতে পাচ্ছেন ব্যাটারিটা এখন আগের মতো পাতলা দেখাচ্ছে, এখন আর ফুলা নাই, সব হাওয়া বের করে ফেলেছি। এটা এখন ব্যবহার করার জন্য উপযোগী। তো এটা এখন আমি ল্যাপটপে সেট করব। তো চলো আমি এই ব্যাটারিটা যে ল্যাপটপ থেকে খুলেছি সেই ল্যাপটপটা ব্যাক কভার খুলে ব্যাটারিটা সেট আপ করে আপনাদেরকে অন করে দেখাই। তাহলে চলুন আমরা ল্যাপটপের ব্যাক কভারটা খুলি। এই ল্যাপটপ থেকে আমি এই ব্যাটারিটা খুলেছিলাম, তো এখন আমি সেই ব্যাটারিটা এই ল্যাপটপে আবার সেট আপ করবো। তাই প্রথমে আমি ব্যাক কভারটা খুলে নেই, স্ক্রুগুলি। স্ক্রুগুলি খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি ব্যাক কভারটি খুলে ফেলেছি। এখন আমি এখানে ব্যাটারিটা সেট আপ করবো। তো ব্যাটারি সেট আপ করার পরে আমি ল্যাপটপটি ওপেন করব। জানি না এটাতে চার্জ আছে কিনা, তাই যদি চার্জ না থাকে আমি সরাসরি বিদ্যুৎ সংযোগ দিয়ে ল্যাপটপটি ওপেন করে আপনাদেরকে দেখাবো। তারপরে চার্জ দেওয়ার পরে আমি আবার আপনাদেরকে দেখাবো যে ব্যাটারিটা আসলে চার্জ নিয়েছে কিনা। তাই আমার কাছে মিটার নাই, এই কারণে আপনাদেরকে চেক করে দেখাতে পারলাম না ব্যাটারিটা কি অবস্থা রয়েছে, দুঃখিত। তো আপনাদের কাছে মিটার থাকলে আপনারা চেক করে দেখতে পারেন। তো চার্জ না থাকলে ব্যাটারি তো মিটার হয়তো শো করবে না, তাই চার্জ দিয়ে আবার দেখতে পারেন। যদি চার্জ নেয় তাহলে বুঝতে হবে ঠিক আছে, কাজ হচ্ছে। তাহলে চলুন আমরা ব্যাটারিটা ইনস্টল করি। ইনস্টল করার পরে অন করে দেখব কি অবস্থা। এই বিদ্যুৎ সংযোগ দিয়ে প্রথমে আমরা অন করে দেখব, তারপরে ব্যাটারি হেলথ দেখে আমরা চার্জ দেওয়ার পরে আবার দেখাবো। ব্যাটারি ইনস্টল করা হয়ে গেছে, এখন আমরা অন করে দেখছি, দেখি ল্যাপটপের কি অবস্থা। আমরা বিদ্যুৎ সংযোগ দিয়েছি ইতিমধ্যে, বিদ্যুৎ সংযোগ দিয়ে ল্যাপটপটা অন করার চেষ্টা করছি। অন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো অন হয়ে গেছে। তাই আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপটি অন হয়ে গেছে। তাই ব্যাটারি সমস্যা থাকলে তো অন করার সময় একটু সমস্যা হতো, তো সেই সমস্যা না করে ল্যাপটপটি অন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। ব্যাটারিতে চার্জ নাই, তাই বিদ্যুতের লাইন খুলে ফেললে ল্যাপটপটা বন্ধ হয়ে যাবে। তাই আমি কিছুক্ষণ চার্জ দেওয়ার পরে আবার ফিরে আসছি। এই পর্যন্ত সঙ্গেই থাকুন।
দেখতে পাচ্ছেন আমি চার্জ দিয়ে আবার ফিরে এসেছি। এখানে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাই, ব্যাটারিটা 75% চার্জ হয়েছে। ফুল চার্জ দিতে পারি নাই, আরও অনেক সময় লাগতো। তাই 75% চার্জ হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে প্রায় 2 ঘন্টা আমি ল্যাপটপটা ব্যবহার করতে পারবো 75% চার্জ দিয়ে। তার মানে এই বিষয়টা স্পষ্ট যে আমি ব্যাটারিটা থেকে যদি আমরা হাওয়া বের করে আবারও পুনরায় আমরা এই ব্যাটারি ব্যবহার করতে পারি। তা আমরা সাধারণত ব্যাটারিগুলো ফেলে দেই। তাই হয়তো এই ভিডিওটা আপনাদেরকে উপকৃত করবে। আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন একটা পেন্সিল ব্যাটারির মতো দেখতে ব্যাটারি। তাই কিছু কিছু ল্যাপটপে ব্যাটারি এরকম অনেকগুলো ব্যাটারি দিয়ে তৈরি হয়ে থাকে। তাই আপনারা চাইলে সেই ব্যাটারিগুলিও ঠিক করতে পারেন। তাই সেই ল্যাপটপের ব্যাটারিগুলি খুলে এরকম ব্যাটারি যেগুলি আছে সেগুলি ফেলে দিয়ে নতুন করে এই ব্যাটারিগুলি কিনতে পাওয়া যায়। তাই কিনে সেই ব্যাটারিটা ইনস্টল করার মাধ্যমে আপনার সেই ল্যাপটপের ব্যাটারিটা আবার আগের মতো নতুন করে ফেলতে পারেন। ইতিমধ্যে আপনারা সবাই জানেন ল্যাপটপের ব্যাটারির দাম অনেক হয়ে থাকে। তাই এটা হয়তো খরচ একটু কম, তাই সহজেই করা যেতে পারে। আপনারা চাইলে এভাবে ঘরে বসে নিজের ল্যাপটপের ব্যাটারিগুলো পুনরায় ঠিক করে আবার ব্যবহার করতে পারেন। তাই আপনারা এভাবে যে কোনো ব্যাটারি, যে ল্যাপটপ হোক বা পাওয়ার ব্যাংকে হোক, ফুলে যাওয়া ব্যাটারি ফেলে না দিয়ে সেই ব্যাটারি, ফুলে যাওয়া ব্যাটারি থেকে হাওয়া বের করে আপনারা ব্যবহার করতে পারেন পুনরায় আগের মতো। আশা করি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। আমি নিজেও উপকৃত হয়েছি এবং আপনারাও আশা করি উপকৃত হবেন। আপনারা আপনাদের ফেলে দেওয়া ব্যাটারিগুলি ফেলে না দিয়ে, পড়ে থাকা ব্যাটারিগুলি ফেলে না দিয়ে একইভাবে ব্যবহার করার জন্য উপযোগী করে তুলতে পারেন। এতে আপনার সময়, অর্থ দুইটাই বাঁচবে। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে হৃদয় অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। তাই শেষে আরেকটা অনুরোধ করি, যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন দয়া করে এই চ্যানেলটা বিএসবি টেক ভিডিও সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাই নতুন আরেকটা ভিডিও তৈরি করার অপেক্ষায় আজকে এখানেই রাখছি। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।